হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আসলে আমার মেয়ের চশমা নেওয়ার চশমা চেঞ্জ করার ডেট, সেই জন্য আমরা একটা দোকানে আসলাম। চশমা চেঞ্জ করে তারপরে আমরা বাসায় যাব। তো আস্তে আস্তে আমার মেয়ে আমাকে বলল যে মাম্মা আমি আজকে ঝাল নুডলস খাবো। শুধু আমার মেয়েরই না, আমার ছেলে মেয়ে সবারই খুব শখ ঝাল নুডলস খাবে। তো আমি তাদেরকে অনেকবার বললাম ঝাল নুডলসটা অনেক ঝাল, তোমরা খেতে পারবে না, কিন্তু তারা খাবেই খাবে। তারপরে যাই হোক, বাসায় এসে নুডলস রান্না করে তারপর তাদেরকে দিলাম। যেই কথা সেই কাজ। তো তারা ঝাল নুডলস খাচ্ছে, কিন্তু তারা বলছে ঝাল লাগতেছে না। আসলে ঝাল নুডলসটা এমন যে প্রথমে ঝাল লাগতেছে না, একটু পরে ঝালটা খুব লেগে যায়। তো আমি বারবার বলছি এত ঝাল, এটা খুব ঝাল, খেতে পারবে না, একটু একটু করে খাও। কিন্তু আমার মেয়ে কিছুতেই শুনতে চায় না। সে ঝাল নুডলস খাবে, তার কাছে ঝাল লাগতেছে কিন্তু অতটা না। যখন ঝাল নুডলস খেতে খেতে দেখে যে একটু ঝাল লাগতেছে, সে একটু নার্ভাস হয়ে গেল। তা আমি বললাম যে তুমি এখন থামো আর খাও না। তারপরও সে বলতেছে না, বেশি একটা ঝাল লাগতেছে না, আমি আর একটু খাবো। তো খাচ্ছে তো খাচ্ছেই, বাকিটা আপনারা নিজেরাই দেখুন আসলে সে কি করছে, এটা আপনারাই দেখুন। কেমন ঝাল? ভালো, দেখি তো একটু। মামা মামা সাপোর্ট এত ভালো লাগে তাই? রাখো, আমি খাচ্ছি, তুমি রাখো। তাহলে তোর পানি খেতেছো কেন? আমার সালাতে দাও না। সালাতে দিবা একটু। তবে আপু খাবে না? কিসে? বাবা সালাতে দিবা। কিসে? খারাপ কেচাপ খাবা তুমি? না শুধু মায়োনিজ? ও মাই গড, শুধু মায়োনিজ। বাস আমি খাবো না মামা, ভালো লাগে না। কোন ভালো লাগছে? নুডলস খাওয়া শেষ করে হঠাৎ করে শুনি কান্নার আওয়াজ। আমার ছেলেকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। গিয়ে দেখি আমার মেয়ে কান্না করছে, পানি খাচ্ছে আর কান্না করছে। তার কান্না থামানোই যাচ্ছে না। আর খাবা ঝাল নুডলস? চুপ থাকো। ঝাল নুডলস খাবা না? তুমি খাও তো আমার সাথে। তুমি বলছো তো তুমি নাকি সব খেতে পারবা? তুমি খেতে পারবা। ঠান্ডা যত লাগাবে তত ঠান্ডা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এরপর তাকে যেই খাবারই দেওয়া হচ্ছে না কেন, সে মনে করতেছে প্রত্যেকটা ঝাল। তাকে এত বলার চেষ্টা করছে তার বাবা যে এটা ঝাল না, বার্গারটা ঝাল না, এটা খাও, ঝালটা কম লাগবে। কিন্তু সে কিছুতেই বিশ্বাস করছে না। যতবার খাচ্ছে আর ততবারই বলতেছে ঝাল ঝাল। তার মুখে যে ঝাল লেগে আছে সেটা সে বুঝতে পারতেছে না। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।